বৃষ্টির পরের দিন আজকে একটা ঝলমলে দুপুর। অনেক দিন পর আজকে দুপুরটা কিন্তু বেশ ঝকঝকে তকতকে। ছাদে উঠে দেখি আকাশটা একদম পেঁজা তুলোর মতো, শরতের আকাশের মতো। জানান দিচ্ছে মা আসতে আর কিছুদিন। তবে এবারে কিন্তু আর মা আসছে যে আনন্দটা বাঙালির মনে কোথাও যেন একটা হারিয়ে গেছে। সবাই শুধু ভালো দিনের আশায় দিন গুনছে, আর সবাই মনে মনে প্রার্থনা করছে মা যখন আসছেন, মা যেন সাথে সমস্ত ভালো জিনিস নিয়েই আসেন, আর সব দুঃখ বেদনা মা আসার সাথে সাথে যেন বিসর্জন হয়ে যায়। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।